হ্যালো এভরিওয়ান। আজকে আমরা দেখে নেব বর্ষাকাল আর মনসুন নিয়ে কয়েকটা ইংরেজি শব্দ বা সেন্টেন্স যেগুলো কনভারসেশনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সো লেটস স্টার্ট। নাও দ্য সিজন অফ মনসুন বিগেন মাই ডিয়ার ফ্রেন্ড। এখন বর্ষা ঋতু শুরু হয়ে গেছে। ডু ইউ প্রেফার রেনি অর সানিয়ার ডেজ? আপনি কি বৃষ্টি বা রোদ ঝলমলে দিন কোনটা বেশি পছন্দ করেন? ওয়েল, আই থিঙ্ক ইট ডিপেন্ডস হোয়ার আই অ্যাম, টু বি অনেস্ট উইথ ইউ। আমি মনে করি এটা নির্ভর করে আমি কোথায় আছি তার উপর। ডু ইউ লাইক টু গেট ওয়েট ইন দ্য রেন? তুমি কি বা আপনি কি বৃষ্টিতে ভিজতে ভালোবাসেন? ইন ফ্যাক্ট আই এনজয় ওয়াচিং দ্য রেইন ইনস্টিড অফ বিং সোকড ইন দ্য রেইন। আসলে আমি বৃষ্টিতে ভেজার থেকে বৃষ্টি দেখতে বেশি ভালোবাসি। হোয়াট ডু ইউ ডু অন রেনি ডেজ? বৃষ্টির দিনে আপনি কি করেন? If I am in the house, look out the window and I think I have no idea frankly. আমি যদি ঘরে থাকি তাহলে আমি জানলা দিয়ে বাইরে দেখি এবং সত্যি কথা বলতে আমি জানি না যে আমি কি করি বা কি করে থাকি। এখানে বলে রাখা ভালো যে লুক আউট যে শব্দটা এটা একটা ফ্রেজাল ভার্ব এবং এটার মানে হলো বাইরের দিকে তাকানো বা বাইরের দিকে দেখা। নেক্সট, বাট আই লাভ টু ইট স্পাইসি ফুড দ্যাট ডে। কিন্তু আমি সেদিন মশলাদার খাবার খেতে ভালোবাসি বা স্পাইসি ফুডটা খেতে আমি ভালোবাসি। নেক্সট, হোয়াট ডু ইউ ডু ইফ ইউ গেট কট ইন দ্য রেন? আপনি যদি বৃষ্টির মধ্যে পড়ে যান, বৃষ্টির মধ্যে আটকে পড়েন, তাহলে আপনি কি করেন বা তুমি কি করো? এইরকম বলতে আমরা এই সেন্টেন্সটা ইউজ করতে পারি। তো তারপরে আমরা দেখে নেওয়া যাক। আই সাপোজ ইফ ইট ইজ হেভি, যদি ধরে নিই যে খুব বেশি বৃষ্টি হচ্ছে, দেন ফাইন্ডিং এ প্লেস টু টেক শেল্টার অর সামথিং টু শেল্টার আন্ডার উড বি এ গুড আইডিয়া। এর মানে হলো যদি খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় ধরে নেওয়া যাক, তাহলে আমরা কোথাও একটা আশ্রয় নিয়ে নেব বা কোথাও একটা আশ্রয়স্থল খুঁজবো, সেটাই খুব ভালো একটা উচিত কাজ হবে বলে মনে হয়। দেন আমরা বলবো যে হোয়াই ডিড ইউ নট টেক অ্যান আমব্রেলা উইথ ইউ? তুমি ছাতা নিয়ে যাওনি কেন? নাহলে তো বৃষ্টিতে ভিজে যাবে। তো এরকম বোঝাতে আমরা বলবো, তারপরে অ্যান্সার দেবো আমরা যে আই জাস্ট ফরগেট টু ব্রিং দিস। আমি এটা আনতে ভুলে গেছি। দেন রাইট নাও ইউ আর কমপ্লিটলি ওয়েট। এই মুহূর্তে আপনি সম্পূর্ণ ভিজে গেছেন। নেক্সট, চেঞ্জ ইউর ওয়েট ক্লোথ। আপনার ভিজে কাপড়গুলো পরিবর্তন করুন। অথবা আমরা এরকম বলবো যে তুমি তোমার ভেজা কাপড়গুলো পরিবর্তন করো, সেক্ষেত্রেও আমরা বলবো যে চেঞ্জ ইউর ওয়েট ক্লোথ। নেক্সট, হাউ ডাজ রেন এফেক্ট লাইফ ইন ইউর সিটি? বৃষ্টি আপনার শহরকে বা তোমার শহরকে জীবনকে কিভাবে প্রভাবিত করে? এর জন্য আমরা বলবো যে ইফ রেইনস লেস দেন there is no problem, but if it rains heavily then water accumulated all around. মানে বৃষ্টি কম হলে সমস্যা নেই, তবে বেশি বৃষ্টি হলে চারদিকে জল জমে যায়। নেক্সট, বিকজ দেয়ার ইজ স্টিল সাম ড্রেনেজ প্রবলেম। কারণ এখানে কিছু জল নিকাশির সমস্যা আছে। তো দ্য ওয়াটার কামস আপ টু দ্য নিস, হাঁটু পর্যন্ত জল চলে আসে কারণ চারদিকে জল জমে যাওয়ার জন্য। নেক্সট, দিস ইজ ভেরি অ্যানোয়িং টু পেডেস্ট্রিয়ান, যেটা পথচারীদের জন্য খুবই বিরক্তিকর। পেডেস্ট্রিয়ানের মানে হলো পথচারী। দেন বাট বিকজ অফ দ্য রেইন দ্য ট্রিজ গেট ফ্রেশ, কিন্তু বৃষ্টির কারণে গাছগুলো সতেজ হয়ে ওঠে। নেক্সট, মোস্ট ইম্পর্টেন্টলি উই সি রেনি ডেজ আর অফ অ্যাট মোস্ট ইম্পর্টেন্ট ফর ফার্মার। সবচেয়ে বড় কথা হলো আমরা দেখি বৃষ্টির দিনগুলো বা বৃষ্টি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। It provides them with adequate water to make their crop flourish, which will eventually benefit them. এটি তাদের ফসল ফলানোর জন্য পর্যাপ্ত জল সরবরাহ করে, যা শেষ পর্যন্ত তাদেরই উপকৃত করে, যা চাষবাসে অ্যাকচুয়ালি খুবই প্রয়োজনীয় একটা জিনিস। থ্যাংক ইউ টু লিসেনিং আস অ্যান্ড স্টে টিউন উইথ আস।